বন্ধু আমরা 6, সবার মাথায় একটাই চিন্তা, দিন দুয়েকের ছুটি কাটাতে কোথায় বা গেলে ভালো হয়। কেউ বলল মাসির বাড়ি পুরী, কেউ বা বলল ধারে পাশেই তো রয়েছে দীঘা। আমি বললাম অনেক তো ঘুরেছি দীঘা আর পুরী, ব্যাগপত্র গোছাও, আমরা দেব এবার লাল কাঁকড়ার দেশে পাড়ি। মার্চ 2023 আমরা চলেছি মন্দারমণির ঠিক পাশে লাল কাঁকড়া বিচে। তো রিজার্ভেশন টিকিট আমরা পাইনি, এখন তো জানেন এই টাইম দোলের আগেটাতে প্রচন্ড রাশ থাকে, সেই রাশের জন্য। আরেকটা সকালবেলায় একটা এক্সাইটিং জিনিস দেখাচ্ছি, একদম আমাদের প্ল্যাটফর্মের উল্টো দিকেই দাঁড়িয়ে রয়েছে, আমাদের হলদিয়া লোকাল দিয়েছে এদিকে, আর এদিকে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত। সকাল 5:55 হলদিয়া লোকালে চড়ে প্রথমে মেচেদা, তারপর দীঘা লোকালে কাঁথি পৌঁছালাম। কাঁথি পৌঁছানোর অন্যান্য সমস্ত ট্রেনের সময়সূচি ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, একবার চেক করে নেবেন। চলুন, তো দিয়ে দিল, এবার আমরা উঠে পড়ি ট্রেনে। 5:55 রাইট টাইম ছিল, 5:57 ট্রেন ছেড়ে দিল। ঠিক আছে, ট্রেন এখন রানিং রয়েছে টিকিয়াপাড়া ফার্স্ট স্টপেজ। প্রায় আমাদের পাশাপাশি চলেছে বন্দে ভারত। যদি সিগন্যাল ঠিকঠাক থাকে, যদি না দাঁড়ায় ট্রেন, আমাদের ট্রেন, তাহলে একদম বন্দে ভারতের সাথে সাথেই আমরা যাব। Yeah. Sometimes I get so mad, there's no controlling me. My thoughts get so bad, I'm like, I might grab a bat. I don't. বন্দে ভারতকে পাস করিয়ে দিই, বন্দে ভারত বেরিয়ে যাচ্ছে। এই প্রথম দেখলাম আমি বন্দে ভারত। আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু সব দিক থেকে আর্থিকভাবে মানসিকভাবে তৈরি ছিলাম না তখন আসার জন্য। ইচ্ছা আছে, আগে থেকে আপনাদের জানিয়ে রাখছি, প্ল্যানিং চলছে। ইচ্ছা আছে যেটা পুরী বন্দে ভারত ছাড়বে সেটা জার্নি করার। এখন ঢুকছে ঘোড়াঘাটা স্টেশন। লোকাল ট্রেন বলে যাতা ভাববেন না, ভালোই মোটামুটি 90-95, কোনো সময় 80 এরকম স্পিডেই কিন্তু চলছে। কোলাঘাটের ব্রিজ আসছে, কোলাঘাট ঢুকছে। এরপরেই আসছে মেচেদা, মেচেদাতেই আমরা নামবো, রেডি সেডি গো হয়ে যাই একদম নামার জন্য। আমার এই ভিডিও যদি কোনো রেলের স্টাফ দেখে থাকেন, তার কাছে এই রিকোয়েস্টটা রইল যে মেচেদা স্টেশনের ওভারব্রিজ থেকে নামার পর যে বাঁদিকে টিকিট আমাদের ইউরিনালের জায়গা রয়েছে পুরুষ এবং মহিলাদের, ওখানে কিন্তু বাইরে পরিষ্কার লেখা রয়েছে ফ্রি। তাও জানি না ওরা এখান থেকে কিন্তু এরা 3 টাকা করে প্রতি জন হিসাবে টয়লেটের জন্য পয়সা নিচ্ছে। হ্যাঁ, ইউরিনালটা কিন্তু ফ্রি, পরিষ্কার লেখা রয়েছে ওখানে কোটা কোটা করে, কিন্তু তাও এরা পয়সা নিচ্ছে। এটা কিন্তু আপনাদের একটু দেখা উচিত, এই জিনিসটা কিন্তু ঠিক নয়। এরকম 3 টাকা করে অনেক, মানে এত মানুষের কাছ থেকে সারাদিন ধরে কালেক্ট করছে, তাহলে কত টাকা হচ্ছে সারাদিনে আপনারা চিন্তা করে দেখুন। সকাল থেকে সেরকম কিছুই খাওয়া দাওয়া হয়নি, তো আমরা একটু সবাই মিলে টুকটাক চা খাওয়ার জন্য বেরিয়েছি। বাহ, সুন্দর চা, একদম মেচেদা লেখা রয়েছে, যে মেচেদা স্টেশন থেকে বেরিয়েই, ওভারব্রিজ থেকে বেরিয়েই মেচেদা লেখা রয়েছে, ঠিক তার উল্টো দিকেই এই চায়ের দোকান। টেস্ট কিন্তু ভালোই চায়ের। আর এটা হচ্ছে আমার পেছনেই রয়েছে মেচেদা বাস স্ট্যান্ড, দেখুন। আর এখান থেকে আমরা বাসও আপনারা পেতে পারেন দীঘা যাওয়ার জন্য।
বাসের ভাড়া 70 টাকা। এই যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকেই পাবেন। সকালের প্রাতকার্য সম্পন্ন করে এবং চা বিস্কুট খাওয়ার পরে আমরা আবার প্ল্যাটফর্মে প্রবেশ করলাম আমাদের দ্বিতীয় নম্বর ট্রেন ধরার জন্য। হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস এই আমাদের পাশেই এখন ঢুকলো। উইদাউট রিজার্ভেশন সিটে কোনো জায়গা নেই, সব কোলের ওপর কোলের লোকে বসে আছে। আমাদের ট্রেনের টাইম আছে এখন প্রায় 7:55। আমাদের ট্রেন ছাড়ার টাইম হচ্ছে 8টা, লোকাল যেটা মেচেদা দীঘা। 8টার সময় রাইট টাইম ছিল। আমাদের ট্রেন ছাড়লো মেচেদা থেকে 8টা 4-এ। মেচেদা থেকে ছেড়ে দিল ট্রেন। আর মেচেদা স্টেশনে ট্রেনে ওঠার পর থেকেই কিন্তু প্রচুর পরিমাণে চপ, মুড়ি, চানাচুর এইসব কিন্তু সব দেখতে পাচ্ছি ট্রেনের মধ্যে বিক্রি হচ্ছে। আর যেরকমটা ভেবেছিলাম যে হয়তো বসার জায়গা পাবো কি না পাবো সেটা নিয়ে একটা চিন্তার মধ্যে ছিলাম, কিন্তু সেরকম কিন্তু কোনো পরিস্থিতিতে আমাদের পড়তে হয়নি। হাওড়া থেকে মেচেদা লোকাল যে এলাম, মানে হাওড়া থেকে যে মেচেদাতে নামলাম, সেই ট্রেনটাও পুরো ফাঁকা ছিল, আর এই ট্রেনটাও পুরো ফাঁকা। 10টা 9 টাইম ছিল আমাদের ট্রেনের কাঁথি ঢোকার জন্য, কিন্তু আমাদের ট্রেন ঢুকলো 10টা 20-তে। তো বাইরে থেকে একটা এখন কিছু নিতে হবে, টোটো কিংবা অটো, লাল কাঁকড়া বিচ ইচ্ছেদানা পৌঁছানোর জন্য। কাঁথি স্টেশন থেকে একটা টোটো নিয়ে নিলাম, টোটোতে করে চলেছি ইচ্ছেদানা বিচ ক্যাম্প। আমাদের ভাড়া পড়লো বার্গেনিং করে 400 টাকা। টোটোর যাত্রা ভীষণই বেদনাদায়ক। আমরা খুব কষ্ট করেই এতটা রাস্তা, প্রায় 40 মিনিট 45 মিনিটের রাস্তা কভার করেছিলাম। 6জন মিলে বসতেও খুব কষ্ট হয়েছিল। সুতরাং আমি একটা অটোর নাম্বার আপনাদেরকে প্রোভাইড করছি, সেই অটো দাদার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। সেই অটোতেই আমরা ফেরার সময় ফিরেছিলাম। এই একই 400 টাকা ভাড়া দিয়ে আপনারা অনেক কমফোর্টেবল ভাবে অটোতে করে কাঁথি স্টেশনের উদ্দেশ্যে পৌঁছাতে পারবেন, কিংবা কাঁথি স্টেশন থেকে লাল কাঁকড়া বিচের উদ্দেশ্যে যেতে পারবেন। সেই অটোর নাম্বার ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া রইল। তো এর বেশি তো আর টোটো যাবে না, তাই জন্য আমাদের বাদবাকিটা হেঁটেই যেতে হবে ক্যাম্প অবধি। রোদ্দুরটা মানে অস্বাভাবিক বেশি, তবু মানে রাস্তার তুলনায় এই সাইডটাতে একটু রোদ্দুরটা মানে গায়ে লাগছে, কিন্তু গরমটা অতটা লাগছে না রোদ্দুরের। টোটো দাদার সাথে কথা হলো, ওখান থেকে টোটো করেও আসতে পারেন, কিংবা প্রাইভেট গাড়িও আছে, প্রাইভেট গাড়িতে করেও আসতে পারেন। প্রাইভেট গাড়ি ওই মোটামুটি বললো ন্যূনতম 1000 1100 1200 টাকা নেবে এখানে অবধি আসছে। তবে একটু বার্গেনিং করে নেবেন, ওরা একটু বেশি চাইবে, 600 500 এরকমই চাইবে, 600 700 এরকম চাইবে। টোটোর কথা বলছি। তো বার্গেনিং করে নেবেন, বার্গেনিং করে নিলে পরে টাকা পয়সাটা একটু কমিয়ে নেবেন। আমরা 400 টাকাতে এলাম 6জন। এবার ওদের সিস্টেমটা হচ্ছে গিয়ে, ওরা একজনই আসুন আপনি, আর 6জনই আসুন, 400 টাকাই লাগবে। একদম কাছেই চলে এসেছি আমরা। এই যে একদম আমরা ঢুকবো ভেতরে।
আসা মাত্রই ওয়েলকাম ড্রিঙ্ক খেলাম। ভালো, কিন্তু ঠান্ডা হলে একটু ভালো হতো। তোল, খোল। বাইরে রাখছো। তো টেন্টের ভেতরটা খানিকটা এরকম টাইপের, একটা লাইট দেওয়া রয়েছে, একটা ফ্যান আছে ছোট, আর এখানে সুইচ বোর্ড রয়েছে। অসাধারণ জায়গা এক কথায় বলতে গেলে, দারুণ বিউটিফুল, পরিষ্কার পরিচ্ছন্ন বিচ একদম, একটা কোনো নুড়ি পাথর কাকড় একটা প্লাস্টিক নোংরা কিচ্ছু নেই, এরকমই যেন থাকে, এটাই আমি আশা রাখবো সমস্ত ব্লগার বন্ধুদের কাছ থেকে, এবং যেসব মানুষরা এখানে আসবেন ঘুরতে, এই জায়গাটাকে পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদের সবার। এই দায়িত্বটা কিন্তু আমাদের একদম ম্যান্ডেটারি পালন করতেই হবে, নাহলে কিন্তু আমরা কোনোভাবে এই পরিবেশটাকে, এই পরিবেশের যে এই নম্রতাটা, এটা বজায় রাখতে পারবো না। ক্যাম্পটায় আমরা রয়েছি ইচ্ছেডানা, ওই যে দেখতে পাচ্ছেন আমরা সামনেই, দারুণ পজিশন, সন্ধেবেলায় তো আরো ভালো লাগবে। এখন ভাটা রয়েছে মনে হয়, কারণ জলটা অনেকটা পেছন দিকে রয়েছে, প্রচন্ড রোদ্দুর, মানে ক্যাম্পের ভেতরটা গরম লাগছে ভালোই, কিন্তু দাদা বললেন যে এখানকার যে ওনার দাদা, তিনি বললেন যে এখানে কিন্তু ভাই রাত্রের পর এমন ওয়েদার হবে, সন্ধে বিকেলের পরে গায়ে কিন্তু চাদর দিতে হবে। জানি না সেটা এবার বিকেল হলেই আমরা বুঝতে পারবো, কিন্তু হাওয়াটা কন্টিনিউ চলছে, আর যখন অনেক জোর হাওয়াটা দিচ্ছে না, তখন একটা কি সুন্দর আওয়াজ হচ্ছে হাওয়ার জন্য সমুদ্রের জলের সাথে, সেটা রেকর্ড করতে পারিনি তখন আমি, একটু আমরা আসার সেই সকাল থেকে তো সেরকম কিছু খাইনি ট্রেনে, হ্যাঁ, তো তাই জন্য একটু মুড়ি আমরা মেখেছিলাম, মুড়ি খাচ্ছিলাম বন্ধুরা মিলে, তো সেই কারণেই সেই সেই জিনিসটা রেকর্ড করতে পারিনি, কিন্তু মানে অসাধারণ সব দিক থেকে। এবার দুপুরের লাঞ্চটা আমাদের কিরকম দেবে, দুপুরে খাওয়া দাওয়াটা আমাদের কিরকম হবে, সেটার ওপর পুরো মানে প্যাকেজটা নির্ভর করছে, যে এটা কি 1250-এর মধ্যে ওয়ার্থ ইট না ওয়ার্থ ইট নয়, ঠিক আছে। কিন্তু আদার্স যে জিনিসপত্রগুলো আছে, স্বাভাবিকভাবেই এখানে কাছাকাছি আশেপাশে কোনো দোকানপাট কিচ্ছু নেই, ওনাদেরকে 4 কিলোমিটার 5 কিলোমিটার কি তারও অনেক বেশি দূরে গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসতে হচ্ছে, তাই জন্য কিছু কিছু জিনিসের দাম একটু বেশি, কিন্তু কিছু করার নেই, এই জায়গাটারই এরকম দাম হওয়া উচিত, মানে এই জায়গাটা যে পজিশনটা বিচটার, মানে সেই অনুযায়ী এই এই দামটা ওয়ার্থ ইট, এটা এটা একদমই বেশি নয়, ঠিক আছে। দারুণ জায়গা, দারুণ, পুরো আজকে ওয়েদারটাও দারুণ রয়েছে, দেখুন নীল আকাশ পুরো একদম, মানে ওইদিকে পুরো ঝাউ বন, আমরা বিকেলবেলা হাঁটতে বেরোবো, ওইদিকে যতটা অবধি হেঁটে যাওয়া যায় ওইদিকটাতেও গেলে মন্দারমণি, আর এরকম কিন্তু অনেক ক্যাম্প রয়েছে আশেপাশে, আর দেখুন কি সুন্দর এরকম ঘর করা রয়েছে বসার জন্য, এখানে ছাওয়াও রয়েছে, বসতে পারেন টেবিল চেয়ারে এসে, দারুণ দারুণ অনবদ্য জায়গা, অনবদ্য। আপনারা কিন্তু একদিনের জন্য এসে এখানে টাইম কাটিয়ে যেতেই পারেন, একদম কাটিয়ে যেতে পারেন। মন্দারমণি ওই কোলাহলের
মধ্যে না থেকে অ্যাকচুয়ালি মন্দারমণি তো যারা আসেন তারা ফাঁকা ফাঁকা জায়গা অথবা দাঁড়ান একটুখানি ছাওয়ার তলায় আসি। মন্দারমণি যারা আসেন মেনলি তারা তো এমনি আপনারা মানে মানে নির্জন জায়গা খুঁজে বেড়াতে, সেই সময় কাটাতে প্রিয়জনের প্রিয় মানুষের সাথে কিংবা বন্ধু বান্ধবদের সাথে, সেই জন্যই মন্দারমণি আসেন। আমি বলবো মন্দারমণি না এসে আপনারা একবার লাল কাঁকড়া বিচ ইচ্ছেডানা রিসর্টে এসে দেখুন, খুব ভালো লাগবে, বিশ্বাস করুন খুব ভালো লাগবে। আমার অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, কিন্তু বিশ্বাস করুন একা একা তো এই সব জায়গাতে আসা সম্ভব নয়। এখনো আমার চ্যানেলটা সেইভাবে দাঁড়ায়নি যে আমি একা একা চলে আসব। বন্ধু বান্ধবদের সাথে এলে খরচেরও একটা ব্যাপার আছে, তো সেগুলোর জন্য একা আসতে পারিনি। অনেকদিন আগে এই জায়গাটা সন্ধান আমি পেয়েছি, তো আজকে আপনাদের সামনে জায়গাটাকে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। লাঞ্চের মেনুটা আমি জেনে গেছি, কিন্তু আমি এখন আপনাকে বলবো না। আর ক্যাম্পগুলো কিন্তু সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাম্প, প্রত্যেকটা ওয়েল মেনটেন, চেন টেন সব ঠিকঠাক কাজ করছে, পাখা ঠিক আছে। তবে আমার মনে হয় ক্যাম্পগুলোর ভেতরে যে পাখাটা রয়েছে সেই পাখাটা একটু বড় সাইজের পাখা কিংবা দুটো পাখা দিলে খুব ভালো হয়। কারণ একটা পাখার মধ্যে এই ক্যাম্পটাতে যেটাতে আমরা নিয়েছি, হ্যাঁ, সেই ক্যাম্পটার মধ্যে 3 জন থাকার জায়গা, একটা পাখাতে একটু অসুবিধা। কিন্তু দাদার কথা অনুযায়ী যদি সন্ধেবেলা সত্যিই ঠান্ডা লাগে তাহলে তো কোনো ব্যাপারই না, তাহলে তো আমাদের কাছে কোনো ব্যাপার না। দুপুরটা একটু কষ্ট করে কাটাতে হবে। তবে হাওয়া রয়েছে, হাওয়া কিন্তু ভালোই রয়েছে। যে বিশাল ভ্যাপসানি গরম সেই কষ্টটা কিন্তু হচ্ছে না, কারণ এখানে লোকজন, গাড়ি ঘোড়া জ্যাম জটের মানে কোলাহলটা একটু কম, শান্ত পরিবেশ। মানে আমি এখানে দাঁড়িয়ে কথা বললে আপনি 5 হাত 20 হাত দূর থেকে আমার কথা শুনতে পাবেন। এখানে সেরকম একটা শান্ত জায়গা। আপাতত এখানেই ক্যামেরা অফ করছি, আমাদের লাঞ্চ যখন দেবে লাঞ্চের সময় দেখা হবে। বললাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, আর প্রথম পাতেই পড়লো শসা পেঁয়াজ, তারপর এলো ডুমু ডুমু করে কাটা আলু ভাজা আর ভাত, আর সঙ্গে ছিল মুগ ডাল, আর এরপরেই এলো আলু পোস্ত এবং কাতলা মাছ। পরপর আপনারা দেখতে থাকুন। খাওয়া দাওয়ার স্বাদ অসাধারণ ছিল, অসাধারণ, বলার মতন কিচ্ছু নেই। কোনোটায় কোনো কিছু কমতি ছিল না। মাছের সাইজ এবং অন্যান্য জিনিস সব খুব ভালো ছিল, খুব ভালো। আলু পোস্তটা একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। না, একটু আলু পোস্ত দেবে। মাছটা বাদে কিন্তু মোটামুটি বাদ বাকি সবকিছুই চাইলে পাবেন। মাছ আছে তো ভালো লাগবে বলে ডাল তরকারি ভাজা ভাত, কোনো কিছুর জন্য এক্সট্রা পয়সা দিতে হবে না। মাছের পিসটা এরকম, আর দই কাতলা করেছে, সর্ষে বাটা মনে দিয়েছে, না সর্ষে বাটা দেয়নি, দই কাতলা করেছে। বেশ গ্রেভিটা বেশ ভালো হয়েছে খেতে। মাছটা খেয়ে দেখি মাছটার কোয়ালিটিটা কিরকম। বাহ, শেষ আছে পুরো, সুন্দর। কখন যে সন্ধে হয়ে গেল আমরা টেরই পেলাম না, আর সন্ধে হতেই প্রস্তুতি শুরু হলো বারবিকিউয়ের। এখানে প্রতি কিলো বারবিকিউয়ের দাম 500 টাকা। রাতের বেলা ক্যাম্পের সৌন্দর্যটা খানিকটা এরকম ছিল।
খুঁড়ছে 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 ভাই। দাঁড়িটা ধরে তুলে নেন আস্তে করে। ওটাই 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 ভালো বড় আছে চিংড়িটা। আস্তে করে টান। বাবা কি বড় ভাই, চুড়িটা ধরেছে তোর। দেখ দেখুন আমরা একটা লাল কাঁকড়া ধরলাম এই মাত্র বীজ থেকে। আমাদের এখন অনুসন্ধান পর্ব চলছিল গর্তে গর্তে, তো এ একটু কমজোরি আছে। ধরাটা ধরলো আমাদের প্রিয় বন্ধু, আমার প্রিয় বন্ধু শিবু। এই যে বিয়ার গিলসের পর শিবু গিল আর পকাই গিলস, ঠিক আছে, এরা দুজন মিলে দুখানা লাল কাঁকড়া ধরেছে। এই কাঁকড়া দুটো কিন্তু অনেক মেহনত করেছে ধরতে গিয়ে। তো আমরা একটু বাদেই এদেরকে ছেড়ে দেবো, তার আগে তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। একটু একটু সোজা কর, হ্যাঁ। এ দেখো এই দুটো ধরা হয়েছে, বেশ সাইজ দুটো কিন্তু বেশ ভালোই আছে, হ্যাঁ, দেখতেও কিন্তু খুব সুন্দর। এই দেয় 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 দেয়। আমরা ভেবেছিলাম অসুস্থ, কিন্তু একটু আগেই দেখতে পেলে যে অসুস্থর ভানটা কীরকম ছিল। আচ্ছা, আমরা ওদেরকে ধরেছিলাম জাস্ট দেখার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য, হ্যাঁ। এখন আমরা ওদের আস্তানায়, ওদের সমুদ্র তট ওদের আস্তানা, ওদের আস্তানাতেই, ওদের ঘর বাড়িতেই ওদের আমরা আবার রিলিজ করে দিলাম সমুদ্রের পাড়েই। দেখো পালিয়ে গেল, দেখতেও পেলাম না, নিমেষের মধ্যেই পালিয়ে গেল। এর কিছুক্ষণ বাদেই আমাদের ডিনার সার্ভ করেছিল, 4 পিস করে চিকেন, শসা, পেঁয়াজ, আর সঙ্গে ছিল রুটি। আর যারা রুটি খাবে না তাদের জন্য ভাতের অপশানও ছিল। আজ এতটুকুই, গুড নাইট, আবার কাল সকালবেলা দেখা হচ্ছে। গুড মর্নিং, সকাল 6:12। আমি লাল কাঁকড়ার বীজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের একটা নতুন সকালে। আজকে হচ্ছে আমাদের চেক আউটের ডে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। সানরাইজ দেখার ইচ্ছা ছিল, বাট একটু সকালের দিকে ঠান্ডাটা বেশি ছিল, আর আমি সেরকম প্রোটেকশান নিয়ে আসিনি এখানে, তো সেই কারণেই উঠতে পারিনি, বেরোইনি টেন্ট থেকে। আমি এই ক্যাম্পে থাকার কিছু অভিজ্ঞতার কথা এবার আপনাদের বলতে চাই। মানে আমি প্রথম দিন আর আজকে সেকেন্ড দিন, তো দুদিনের আমার কীরকম কী অভিজ্ঞতা হলো সেইটা আপনাদেরকে ডেসক্রাইব করতে চাই কি ছোট কথার মাধ্যমে। তো আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে গিয়ে, এখানে যদি আপনি আসতে চান, এখানে তো জানি না ওইদিকে কোনো হোটেল আছে, এখানে কোনো হোটেল নেই, এখানে সবই ক্যাম্প। আপনি যদি এখানে আসতে চান তাহলে কিন্তু এখানে পুরো এরিয়াটাই কিন্তু ক্যাম্প। আপনাকে সেই রকম মনোভাব নিয়েই আসতে হবে। আপনি যদি 5 স্টার ক্যাটাগরি ট্রিটমেন্ট অথবা 5 স্টারে যেরকম থাকবেন, হ্যাঁ, হেভি দারুণ প্রপার্টি হবে, হেভি সুন্দর থাকার জায়গা হবে, সেরকম এক্সপেকটেশান নিয়ে আসলে কিন্তু আপনার চলবে না। আপনাকে কিন্তু এখানে ক্যাম্পে থাকতে হবে। এই যে ক্যাম্পে থাকার থ্রিল, এখানকার এত সুন্দর সমুদ্র সৈকত, এইগুলোর কথা চিন্তা করে কিন্তু আসতে হবে। একবারও কিন্তু এইটা ভাবলে হবে না যে আমি বিলাসবহুলভাবে থাকবো, ঠিক আছে। আপনাকে প্রকৃতিকে উপভোগ করতে হলে, এইসব অফবিট জায়গাতে আসতে হলে, পরিবেশ শান্ত পেতে হলে এইগুলো একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে সেই ঘোরার মজাটা পাবেন না। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে, এখানে কিন্তু অ্যাটাচড টয়লেট নেই। টয়লেট কিন্তু সেপারেটেড, কমন টয়লেট। আগে 2টো টয়লেট ছিল, এখন আরও নতুন দুটো টয়লেট সংযোজন করা হয়েছে। বাথরুম কিন্তু ওরা ভালোভাবে মেনটেন করে রাখছে, বাথরুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর খাওয়া দাওয়া ওভারঅল ভালো, আমি বলবো না যে বিরাট খাওয়া দাওয়া, কিন্তু ভালো, খারাপ নয়। এই টাকার মধ্যে এই রকম একটা প্রপার্টিতে এক রাত্রির বাসের জন্য 1250 টাকা আপনারা ব্যয় করতেই পারেন অনায়াসে।
অনেক জায়গায় অনেক টাকা খরচা হয়, 1250 টাকা এমন কিছু বড় অ্যামাউন্ট নয়। তো 1250 টাকায় আপনি কি পাচ্ছেন? 1250 টাকায় আপনি পাচ্ছেন ঢোকার সময় ওয়েলকাম ড্রিঙ্ক। আচ্ছা, ওয়েলকাম ড্রিঙ্কসের পরে যেটা থাকছে ডাইরেক্ট লাঞ্চ। প্রথম দিনের কথা বলছি, চেক ইনের কথা বলছি। চেক ইন করে আপনি প্রথমেই ওয়েলকাম ড্রিঙ্ক পাবেন। ওয়েলকাম ড্রিঙ্ক পাওয়ার পরে আপনি লাঞ্চ পাবেন। আর লাঞ্চে মেনু থাকবে ডাল, একটা ভাজা, স্যালাড, একটা তরকারি, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়। আর তারপর আপনি সন্ধ্যাবেলায় চা দেবে এরা আপনাদেরকে, চা পাবেন, চায়ের সাথে স্ন্যাক্স থাকবে। আর বারবিকিউ যদি করতে চান, আমি তো অন্যান্য খাবারের লিস্টগুলো দিয়ে দিলাম, যদি বারবিকিউ করতে চান তাহলে পরে মোটামুটি 1 কিলোতে 500 টাকা খরচা আছে, আপনাকে রেডি করে দেবে বারবিকিউটা। 1 কিলোতে মোটামুটি এদের যা হিসাব এখানকার 30 পিস মতন, আপনাকে 30 পিস মতন চিকেনের পিস বারবিকিউতে থাকবে 1 কিলোতে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে রাত্রের ডিনারে থাকবে রুটি, চিকেন কষা আর স্যালাড। আর পরের দিন যেদিনকে আপনি সকালবেলা চেক আউট করছেন 11টার সময়, 11টায় এখানে চেক আউট, 11টার সময় যখন আপনি চেক আউট করছেন তখন আপনার চেক আউটের সময় ব্রেকফাস্ট পাচ্ছেন। ব্রেকফাস্টে লুচি, ছোলার ডাল কিংবা লুচি তরকারি, হ্যাঁ, এই মেনুটা থাকছে। এটা খেয়ে আপনাকে 11টার মধ্যে টেন্ট ছেড়ে দিতে হবে। সবাই স্নান করে রেডি হয়ে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে ছিল লুচি, ডিম সিদ্ধ আর ছোলার ডাল। খুব সুন্দর ছিল টেস্ট। আমরা খেতে রেডি হয়ে বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য তৈরি হলাম। নমস্কার, আমি অনিন্দ। আজকে এতটুকুই, এখানেই সাইনিং অফ করলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেল অবশ্যই টিপে দেবেন, যাতে সবার প্রথম আপনার কাছে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়।